ইয়ালি ওই তোরে পথে তো কখন পড়বি নি তুমি যে বাড়া খাওয়াইও তো দেখো যে আমার দেহে কিছু আছে এটা পুষতে পারে এত মুঠে খাইছি উড়িয়ে বাবা বাবা আবার বাঁধে সেদিনকে তো দোষ কিনে খাওয়ালাম তাদের বলে গরু বাঁধতে হবে সবাই ভিটামিন বাড়ে না কোন মধ্যে পুষ্টি পাই না সারাদিন মেঝে গেলে খায় আর খায় আই তোর পথ মাথা দিয়ে মারবো না লাগবে না আব্বা হাতে লাগিয়ে তুই তো কোনোদিনই কিছু করে খাইতে পারবি না এ আব্বা থাম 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 ইরা কি করছে কেন দাঁড়া দাঁড়া আর এরা তো ঠুকাঠুকি করছে বেটা লাভ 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 আরে কাউসার তো কি পথে এত কাজ জোরই নাই এই এবারে খুঁজে পড়তে পারে আরে সে কথা শুনিস না সেদিনকে 12 টাকা জুস খাওয়াইছি তাও কিছু বুঝতে পারে না এই 12 টাকা জুস হয় আমার ছেলে বোন ভিটা খাই এ বেটা আই তো ও ছেলের বোন বেটা খায় না এরকম কথা কি আব্বা কি হইলো দেখলে কেন এই খুঁটো বল ও পড়তে বেটা বাদি এই খুঁটো শরীরে হাড় মাংস কিচ্ছুই নি আবার বলে এই খুঁটোটা পড়তে এ বেটা যা দেখি খুঁজে আমি বুঝতে পারি আরে কাউসার ওই খুঁটো আমার ছেলে পাশার বাড়ি দিয়ে বুঝতে ফেলবে তাই নাকি তাইলে আরে দেখা দেন পুইতে দেখাত বলতেন দাঁড়া ছেলে ডাকছি বাজান এই খুঁটিটা পাশার বাড়ি মারিয়ে পুঁতে ফেলা দেখি দে সবাইকে আচ্ছা আব্বা তাহলে তুই ধর দেখি দে আব্বা দে পাশার বাড়ি দিয়ে পুঁতে দেখি দে আব্বা বেটা কি হইলো তোর হ্যাঁ এরকম করছিস কা বেটা আব্বা আরে সব তুমি আমারে সারা হাতে হেরিকেন কোন দে বাস বেটা বাস পুঁতে ফেলাইছি সব বাস বেটা সব বাস আব্বা বাস আমি পুতিরি বাসই আমার পুঁতে হলাইছে বাবা রে আব্বা বাস নিয়ে কি খুব বলে দাই হরি হই দিল যে একেবারে এ আব্বা তাহলে বল একজন তো ছিলে আমি ভালো না তুই ভালো তাহলে বই থেকে জুস খাইছিস আব্বা এ কাউসার বাস নাই ও কাউসার আমার ছেলের বাসটা বের করার ব্যবস্থা কর এ আব্বা ঘর তারও কাজ করবি নে গারবাস উড়ানি সর নাই আয় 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 এ কেউ কি আসো আমার ছেলের বাসটা বের করার ব্যবস্থা করো গো এই কি হলো চাচা তোমার ছেলের কি হইলো চাচা কি হইলো চাচা কি হইছে এই যে আমার ওনারা ছেলেটার বাস ওরা বুঝছিল কাউসাররা সেই বাস পুঁততে বলেছি পুঁততে যায় আমার ছেলের ঢুকে গিয়েছে শুনলি কেউ ঢুকে রে ওরে কি ঢুকাস রে ধর রে ধর ওরে এই চাচা ভাইস্তে ধরটা ধর বেরাস না এই বাসটা বিরাট ঢুকা ঢুকেছ রে শান্তি আর জীবনে ভাই থাকলি বাপকে কারোর কথাই শুনবো না মানে মরে গেল নিজের বুদ্ধিতে মরা ভালো থাক আমি গেলাম ডাক্তার দেখাই